দিনহাটা গোট ফার্ম থেকে আমি আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যদি আমার এই গোট ফার্মিং বিষয়ে ভিডিওগুলি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আজকে আমি অনেক দিন পরে আসলাম আমার ছাগলের আপডেট নিয়ে। দীর্ঘ বেশ কিছুদিন আমি সাইলেজের কাজে ব্যস্ত ছিলাম, আমি সেরকম ছাগল নিয়ে ভিডিওতে আসতে পারিনি। তো আজকে বিকেল টাইম আমি একটু ফাঁকা আছি, সেই কারণে আসলাম। তো এ হচ্ছে আমার ফার্মের বর্তমান পরিস্থিতি। এইখানে আমার ছাগলগুলো বাচ্চা দেওয়ার পর আবার ভরে গেছে, কিছু ছাগল ভর্তি হয়ে গেছে, কোনোটা 2 মাস, কোনোটা 1 মাস, কোনোটা 3 মাস রানিং এরকম চলছে। আবার আমার অনেক ছাগল বিক্রি হয়ে গেছে, এখান থেকে আরও ছাগল বিক্রি হবে, কারণ হয়তো রমজান পেরোয় গেলে কিছু খাসি আসবে এখানে। এবার ছাগল ট্রান্সপোর্টেশন হলে পরে একটু সমস্যাই হয়, সেই সমস্যাগুলো আমাকে সমাধান করতে হবে। তাই আমি ব্রিড খুব তাড়াতাড়ির মধ্যে কমাই নিচ্ছি, মানে যেগুলো আমার সেলের জন্য রেডি আছে। এইখানে বেশি আর ছাগল সেলের মতো হবে না, ইতিমধ্যে আরও যাবে, 2-1 দিনের মধ্যে হয়তো 2-4 পিস ছাগল যাবে। তো এই হচ্ছে আমার ছাগল, ওরা খাওয়া দাওয়া শেষ পর্যায়ে চলে আসছে। যদিও আজকে এগুলো হচ্ছে ভুট্টার ভুট্টার আগা খেয়ে এই ডান্টাগুলো এগুলো ফেলে রাখছে, যদি এগুলো আমি দেবো না, যতটা খাই খাবে। তা আমি বলেছিলাম যে আমি কোনো কিছুই ফেলাই দিই না, আমি সবই ইউজ করে থাকি, আর আমাদের এই ছাগলগুলো সবই খাই থাকে। তো যদিও আজকে একটু আমার সেটা কাটানো বেশি হয়ে গেছে, সেজন্য এরা ডান্টাটা ছাড়ছে, নাহলে এরকমটা ছাড়ে না। হয়তো সব মিলায় এই গামলাটার মধ্যে যতটুকু আছে এটুকু শেষে ফেলতে লাগে, তো একটু কাটানো বেশি হয়ে গেছে, সেই কারণেই ওরা ছাড়ছে। আরও আমার শেডের ভিতরে ছাগল আছে, শেডের ভিতরে আমার ছাগল আছে, ওইখানে নতুন কিছু নির্গবী দেওয়া মা আছে, নতুন বাচ্চা দেওয়া মা। তো যদি কোনো ভাইয়ের ছোট মেলের প্রয়োজন হয়, ছোট পাঠা এটা ব্রিডার বানাবে, আছে আমার কাছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। তারপরে এই গোটা কয়েকটা 4-5টা ছাগল গেলে পরে আমার সেল বন্ধ হয়ে যাবে, ছাগলের সেল, আর বাকি যেগুলো থাকবে আমার এখানে ব্রিডিং হবে। তো যদিও খুব ব্যস্ততার মধ্য দিয়ে আমার ঘরের লোক এটাকে মেনটেন করে, তারপরেও যা মাশাআল্লাহ ভালোই আছে। আগামীতে ছাগল আরও ভালো হবে, কারণ সাইলেজটা আমার যেহেতু শেষ হয়ে গেছে, সাইলেজের বিকল্প কিছুই মানে দিতে পারিনি, সেক্ষেত্রে আমি খড় ইউজ করেছিলাম, সেক্ষেত্রে একটু এদের গ্রোথনেসটা একটু হালকা হয়ে গেছে। মাশাআল্লাহ সাইলেজ আর এরা মাসখানেকের মধ্যে পাওয়া শুরু করবে বা খাওয়া শুরু করবে, আশা করি আরও ভালো হবে। বাকি সবই ঠিকঠাক মতো চলছে। আর বিশেষ করে আমি আমার ফার্মে দানা খাবার একটু কমে ইউজ করে থাকি, সাময়িক যতটুকু ইউজ করতে হয় ঠিক ততটুকুই আমি করে থাকি। মোটামুটি যারা ভিজিটে আসেন তারা বুঝতে পারেন। হ্যাঁ, মেইন কথা হচ্ছে যে আমরা কত কম কষ্টে ছাগল লালন পালন করতে পারবো। কষ্ট যত কম যাবে প্রফিট তত ভালো আসবে, এবং এতটাই কম দেওয়া যাবে না যাতে ছাগলের আবার গ্রোথনেস নষ্ট হয়ে যায়। যদি গ্রোথ নষ্ট হয়ে যায় তো হিটে দেরিতে আসবে, দেরিতে বাচ্চা পাবেন, আপনার প্রফিট দেরিতে আসবে। এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আর ভিডিও আমি বাড়াচ্ছি না। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।